বন্ধুরা, আমরা ইউভি টেস্টার দিয়ে আমাদের ওয়াশিং মেশিনের আইপিএম এর ড্রাইভটা চেক করতেছি। ড্রাইভটা ক্লিয়ারভাবে কাজ করছে কিনা। আমরা এটার আইপিএমটা চেঞ্জ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আমাদের মেশিনটাকে পাওয়ার অন করছি এবং স্টার্ট দিচ্ছি। আমাদের 3টা আইজিবিটি অন হয়েছে। আমাদের পিসিবি ড্রাইভটি ওকে আছে। আমরা এখন আমাদের মোটরটি লাগাবো, তারপরে চেক করব যে আমাদের মেশিনের মোটরটি ঘুরে কিনা।